আনাদার নিউ ভিডিও। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কতগুলো টয় ভেহিকলস পড়ে রয়েছে, আর এখানটা রয়েছে একটি বাস্কেট। আমরা সবগুলো টয় ভেহিকলসকে এই বাস্কেটের ভিতরে তুলে নেবো এবং হাইড অ্যান্ড সিক খেলবো। এখন সবগুলো টয়কে বাস্কেটের ভিতরে তুলে নেবো। সবগুলো টয়কে এখন এইখানটায় রেখে দেবো। সর্বপ্রথমে হাইড করে দেবো এই এয়ারপ্লেনটিকে। খুবই সুন্দর চমৎকার গ্রিন কালার একটা এয়ারপ্লেন। বন্ধুরা খুবই সুন্দর, যেহেতু এটাকে আমি দেখে দিচ্ছি, যেহেতু ভিডিওতে লাইক করে এবং কমেন্টস করে বলছে এটা কার কার পছন্দ হয়েছে। এই এয়ারপ্লেনটিকে আমি এইখানটায় লুকিয়ে রাখবো এবং এইখানটা থেকে হাইড করে নেবো এই ল্যাম্বরগিনি কারটিকে। দেখো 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 কত সুন্দর চমৎকার একটি ইয়েলো কালার ল্যাম্বরগিনি কার। এটার উপর দিয়ে তো গ্লাসের মিরর রয়েছে, খুবই চমৎকার। এর চাকাগুলো দেখো কত সুন্দর চমৎকার, খুবই সুন্দর। এই কারটাকে আমি একটু হাইড করে দেবো এইখানটাতে এবং এই দিকটা থেকে হাইড করে নেব চমৎকার অয়েল ট্যাঙ্কারটিকে। খুবই সুন্দর চমৎকার 6 চাকা বিশিষ্ট একটি অয়েল ট্যাঙ্কার। দেখো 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 রেড ইয়েলো এবং গ্রিন কালার একটি অয়েল ট্যাঙ্কার, খুবই সুন্দর চমৎকার একটি অয়েল ট্যাঙ্কার। এটাকে আমি হাইড করে নেব এই ঘাসগুলির ভিতরে। তারপরে হাইড করে নেব আমরা পুলিশ হন্ডাটিকে। কত সুন্দর রেড কালারের চাকা শুদ্ধ রেড কালার একটি পুলিশ হন্ডা, খুবই চমৎকার। এটাকে আমি একটু হাইড করে নেব এই ঘাসটির ভিতরে। তারপরে হাইড করে নেব এখান থেকে মিউজিক কারটি। ওহো ফ্রেন্ডস দেখো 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 কত সুন্দর, তোমাদের পছন্দ হওয়ার মতো একটি কার। কত সুন্দর চাকাগুলো দেখো কত সুন্দর, এর উপর দুটো চোখ রয়েছে, খুবই সুন্দর চমৎকার। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কারটি যা যা পছন্দ হয়েছে কমেন্ট করে বলে যেও। এই কারটিকে এইখানটায় রেখে দেবো হাইড করে। এইখান থেকে হাইড করে নেবো এখন এই পিস্তলটি। খুবই সুন্দর একটি AK-47 মডেলের একটি গান বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার রেড এবং ব্ল্যাক কালার একটি গান। দেখো দেখো বন্ধুরা, এটাকে এখান থেকে রিলোড করতে হয়, এইভাবে গুলি করতে হয়। এবার এটাকে হাইড করে রেখে দেবো। তারপর কি রয়েছে, তারপর রয়েছে একটি স্পাইডারম্যান বাস। খুবই সুন্দর, অনেক সুন্দর একটি স্পাইডারম্যান বাস। দেখো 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 কতগুলো স্পাইডারম্যান লোগো দেওয়া রয়েছে, রেড কালার একটি স্পাইডারম্যান বাস। এটাকে একটু হাইড করে নেব আমরা এই ঘাসের ভিতর। এবার হাইড করে নেব এই বাসটিকে। কত সুন্দর ইয়েলো কালার একটি ডাবল ডেকার বাস। দেখো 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 এখানে কতগুলো প্যাসেঞ্জার সিট রয়েছে, খুবই সুন্দর চমৎকার। এই বাসটি যেহেতু দেখিয়ে দিচ্ছি তাই ভিডিওটি লাইক করো এবং কমেন্টস করে বলছো এটা কত সুন্দর। এটাকে একটু এইখানটা হাইড করে রেখে দেবো এবং এই দিক থেকে এই গাড়িগুলোকে নিয়ে চলবো সামনের দিকে। এইখানটা থেকে তুলে নেবো এই শর্ট গানটি, খুবই সুন্দর ব্ল্যাক এবং ইয়েলো কালার একটি শর্ট গান, খুবই সুন্দর চমৎকার। এটাকে একটু হাইড করে নেব এই ঘাসের ভিতর। এই বালতিটি নিয়ে সামনের দিকে চলে যাব এবং এইখানটা থেকে তুলে নেব ইয়েলো কালার একটি পুলিশ কার। কত সুন্দর চমৎকার ইয়েলো কালার একটি রেসিং স্লট শুদ্ধ পুলিশ কার। দেখো দেখো এখানে রয়েছে হর্নবেল, খুবই সুন্দর ইয়েলো কালার একটি পুলিশ কার। এটাকে হাইড করে নেব এইখানটায়। বাস্কেটটি নিয়ে চলে যাবো সামনের দিকে। এই বাস্কেটটি থেকে তুলে নেব এই মিক্সার ট্রাকটিকে। খুবই সুন্দর চমৎকার 6 চাকা বিশিষ্ট একটি মিক্সার ট্রাক, তোমাদের পছন্দ হওয়ার মতো একটি ট্রাক কিন্তু বন্ধুরা এটি। যেহেতু এটাকেও দেখে দিচ্ছি, এবার এটাকেও একটু হাইড করে নেব এইখানটাতে। তারপর এখানটা রয়েছে তিনটে পুলিশ কার, এক এক করে দেখিয়ে দেবো। এখানটা রয়েছে হোয়াইট কালার একটি পুলিশ কার, এটাকে হাইড করে নেব এইখানটায়। এবং এখানে রয়েছে অরেঞ্জ কালার একটি পুলিশ কার, এটাকেও আমি হাইড করে দেখিয়ে দেবো এইখানটায় হাইড করে রেখেবো। তারপর সর্বশেষে রয়েছে ব্ল্যাক কালার একটি পুলিশ কার, এই পুলিশ কারটিকে আমি এইখানটা হাইড করে রেখে দেবো। তো বন্ধুরা আমাদের হাইড অ্যান্ড সিক শুরু হয়ে গেছে। এখন আমরা সবগুলোকে খুঁজে বের করব। আমরা এগুলোকে তুলে নেব। সর্বপ্রথমে এই ট্রাকটিকে তুলে নেব, তারপরে এই দিক থেকে হোয়াইট কালার পুলিশ কারটিকে তুলে নেব, তারপর এই দিক থেকে তুলে নেব ছোট ছোট দুটো কার। একটি তুলে নিলাম ব্ল্যাক কালার, আর একটি অরেঞ্জ কালার। চলে যাবো সামনের দিকে। সামনের দিকে গিয়ে এইখানটাকে তো কিছু একটা রয়েছে। ওহো এটা তো একটি ইয়েলো কালার পুলিশ কার, এটাকেও তুলে নিলাম। খুবই সুন্দর চমৎকার। সামনের দিকে আরও কিছু রয়েছে,
সামনের দিকে রয়েছে একটি শর্ট গান, এটাকেও তুলে নিলাম। এবং আরও সামনের দিকে গিয়ে ওহো হো ফ্রেন্ডস, এখানটা রয়েছে একটি বাস, খুবই সুন্দর চমৎকার, এটাকেও তুলে নেব বাস্কেটটির ভিতর। সামনের দিকে চলে গেলাম, এদিকে এসে পেলাম একটি মিউজিক কার, ওটাকেও তুলে নিলাম বাস্কেটটির ভিতরে। এই দিকটা রয়েছে একটি বাস, স্পাইডারম্যান বাস, এটাকেও তুলে নেব। সামনের দিকে চলে যাব, এখানটা রয়েছে একটি গান, AK-47 গান, এটাকেও তুলে নিলাম বাস্কেটের ভিতরে। এখানটাতে রয়েছে একটি কি রয়েছে এখানে রয়েছে একটি হন্ডা, এটি পুলিশ হুন্ডা, এটাকে তুলে নেব ওই বাস্কেটের ভিতরে। সামনের দিকে চলে যাব, এখানটাতে কিছু একটা রয়েছে, ওহো হো ফ্রেন্ডস, এখানে সুন্দর একটি ট্রাক রয়েছে, ট্রাকটাকে তুলে নিলাম এবং সামনের দিকে চলে যাব। এই দিকটাতে কিছু একটা রয়েছে, এই দিকটা রয়েছে একটি ইয়েলো কালার ল্যাম্বরগিনি কার, এটাকেও তুলে নেব বাস্কেটটির ভিতরে। চলে যাবে সামনের দিকে, এখানটা চলে এসে পেয়ে গেলাম বন্ধুরা, দেখো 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 কত সুন্দর চমৎকার একটি প্লেন পেয়ে গেছি আমরা, এটাকে আমরা তুলে নেব বাস্কেটের ভিতরে। তো বন্ধুরা, এক এক করে তোমাদেরকে আমি কতগুলো টয় ভেহিকলস দেখে দিয়েছি। বন্ধুরা, আমার আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।